নমস্কার বন্ধুরা, আমার স্বাদের শহরে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। এখানে নিত্য দৈনন্দিনের সকল ধরনের ভারতীয় ঘরোয়া বাঙালি রান্নাবান্না, জলখাবারের রেসিপি, পকোড়া, তেলেভাজা, তাছাড়া কেক, বিস্কিট, মিষ্টি সবই বানিয়ে আপনাদের মনোরঞ্জনের চেষ্টা করব। তাছাড়া বর্তমানে প্রায় সব ঘরে ঘরে অনেকেই ঘরোয়া পদ্ধতিতে ডায়েট করার চেষ্টা করেন। তো সেই ধরনের কিছু রান্নার রেসিপিও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আমি আশা করব আমার এই ভিডিওটা যারা যারা প্রথম দেখছেন তারা সকলে আমার স্বাদের শহর পরিবারের সদস্য হয়ে আমার সাথে থাকবেন ও পাশে থাকবেন। প্লিজ সকলে আমার এই নতুন পথ চলায় আমায় উৎসাহিত করে আমায় এগিয়ে যেতে সাহায্য করবেন। যারা যারা ইউটিউব থেকে আমার এই ভিডিওটা দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক থেকে আমার এই ভিডিওটা দেখছেন তারা প্লিজ আমার এই পেজটাকে ফলো করে দেবেন। সকলকে জানাই আগাম ধন্যবাদ। নমস্কার।